এই দুটো লাইনের শেষে যে দড়িটা দেখতে পাচ্ছ ওখান পর্যন্ত তোমাকে যেতে হবে। আরে এটা তো খুবই সহজ। দাঁড়াও, ধৈর্য ধরো। পম্পম। এই রে, এটা আবার কে? এটা আমার বোন পম্পম। একে পিঠে করে নিয়ে যেতে হবে। জিজু, আমার ওয়েট মাত্র 300 কেজি। পারবে তো তুলতে? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। নাও এবার ওঠো। বাবারে কি ভারী, আমি তো চলতেই পারছি না। মোটু কি খায় কে জানে। এবার জিজুর কাজ একটু কঠিন করে দিই। এই রে, পা দুটো তো পুরো মাটিতে ঢুকে গেল। চাইলে এখানে হাঁস শিকার করে নিতে পারো। না, আমাকে চ্যালেঞ্জটা জিততেই হবে। নে রাজু, চল। নেক্সট পার্টটি দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্টে নেক্সট পার্ট লিখুন।